আসসালামু আলাইকুম দর্শক, উনি হচ্ছেন আব্দুল গফুর ভাই। তো উনি এসেছেন একটি পুকুরে জাল দিয়ে মাছ ধরার জন্য। তো এখানে আসলে দুইটা পুকুর, একসাথে দুইটা পুকুর। এই দুইটা পুকুরে মাছ চাষ করা হয়েছিল। তো একটা পুকুরের পানি অনেকটা শুকিয়ে গিয়েছে, অল্প কিছু পানি বাকি আছে। তো এই পানিগুলো শুকিয়ে যাওয়ার কারণে মাছগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। মাছগুলো আসলে মরে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই কারণে আব্দুল গফুর ভাইকে খবর দেওয়া হয়েছে যে মাছ এক পুকুর থেকে ধরে অন্য পুকুরে ফালানোর জন্য, মানে এই পুকুরতে ধরে ওই পুকুরে ফালানোর জন্য। তো আব্দুল গফুর ভাই এসেছে, এসে জাল মারতেছে। আর আমাদের এলাকায় আসলে এই জাল মারাকে বলা হয় খেও দেওয়া, জাল খেও দিচ্ছে। তো দেখা যাক আব্দুল গফুর ভাই কী মাছ পায়, কেমন মাছ উঠে জালেতে। তো দর্শক, এই পুকুরে আসলে অনেক মাছ চাষ করা হয়েছিল, প্রচুর মাছ। তো দর্শক, আব্দুল গফুর ভাই জাল উপরে এনেছে, তো অনেক মাছ উঠেছে, প্রচুর মাছ উঠেছে, কাতলা মাছ উঠেছে, রুই মাছ উঠেছে। তো এই মাছগুলি আমি এই পাড় থেকেই পানিতে ফেলে দিচ্ছি, কারণ সামনে মাছা আছে, এই পুকুরের এই পারে মাছা দেওয়া হয়েছে তরকারির জন্য, সবজি করার জন্য। তো এই এই কারণে মাছগুলো আসলে উপর থেকেই ফেলে দিচ্ছি। আর আরেকটা কারণ হচ্ছে, মাছগুলো উপর থেকে ফেলে দেওয়ার আরেকটা কারণ হচ্ছে, মাছগুলো ওইখানে নিতে নিতে হয়তো কিছুটা আহত বা কিছুটা দুর্বল হয়ে যেতে পারে। এই কারণে তাড়াতাড়ি করে মাছগুলো যাতে জীবিত থাকে তাড়াতাড়ি করে ফেলে দিচ্ছি। অনেক মাছ উঠেছে। তো ওই পুকুরে কাতল মাছ, রুই মাছ, এইসব ধরনের মাছ ফেলা হয়েছিল। তো মাছগুলো মোটামুটি অনেকটা বড় হয়েছে। তো পানি একেবারে সেচা হবে, পানি একেবারে সেচে ফেলা হবে, কারণ কই মাছ আছে, দেশীয় কিছু মাছ, কই মাছ, এই কই মাছ আছে। কই মাছগুলো ধরার জন্য একেবারে পানি সেচে কই মাছগুলো ধরা হবে। তো আব্দুল গফুর ভাই আবারও গিয়েছেন জাল মারার জন্য, মানে জাল খেও দেওয়ার জন্য। তো এবার দেখা যাক কী মাছ পাওয়ায়, কী মাছ উনি জালে উঠাইতে পারে। তো বন্ধুরা, এটা হচ্ছে মেশিন, এই মেশিন দ্বারাই পানি সেচা হচ্ছে। তো আব্দুল গফুর ভাই আবারও উনি জাল নিয়ে উপরে আসতেছে। তো এবার দেখি কি মাছ জালে উঠেছে। তো এবার আসলে বেশি উঠে নাই, এবার মাত্র কয়েকটা মাছ উঠেছে, রুই মাছ। তো এগুলো এখন আমি পানিতে ফেলে দেব। তো এগুলো আমি হাতে ধরে পানিতে ফেলে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি করে মাছগুলো রক্ষা পায়। কারণ বেশিক্ষণ পানির মানে উপরে থাকলে মাছগুলো মরে যাওয়ার সম্ভাবনা আছে। দর্শক, একটা কই মাছ পেলাম, এটা হচ্ছে এই পুকুরের কই মাছ। তো এই পুকুরে অনেক কই মাছ আছে, তো কই মাছগুলো পানি সেচার পরে ধরবো। তো বন্ধুরা, এটা হচ্ছে সেই মেশিন, যেই মেশিন দ্বারা পানিগুলো সেচা হচ্ছে। আব্দুল গফুর ভাই আবারও জাল মারতেছে, মানে জাল খেও দিতেছে। তো দেখা যাচ্ছে আসলে মাছ জালে পড়েছে অনেক। তো উঠাইলে বোঝা যাবে আসলে কেমন মাছ পড়েছে জালে। মাছগুলো লাফাচ্ছে কিভাবে দেখছেন।
তো দর্শক এবারও ভালো মাছ উঠেছে, বড় বড় রুই মাছ উঠেছে। তো এই রুই মাছগুলো আমি পানিতে ফেলে দিচ্ছি। তাড়াতাড়ি করে আসলে পানিতে ফেলে দেওয়া হচ্ছে মাছগুলো, কারণ উপরে থাকলে মাছগুলো মারা যাবে। তো এভাবে আসলে আমি সব মাছগুলো এই পুকুর থেকে ওই পুকুরে ফেলে দেব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আগামী পর্বে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।